দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও চলে আসলাম জুয়েল ভাইয়ের ছাগলের ভিডিও নিয়ে। জুয়েল ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার লরডাঙ্গা থানার শাঁখারীপাড়া এলাকার শৌখিন গড ফার্ম। শৌখিন গড ফার্মের পরিচালক আমাদের জুয়েল ভাই, দীর্ঘদিন যাবত এই ছাগলের ব্যবসার সাথে জড়িত। আজকে উনি কোয়াসের যে ভালো মানের বাচ্চাগুলো, নিম্নমানের না ভালো মানের যে বাচ্চাগুলো উনি কালেকশন করছেন, এগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং তার দাম জানার চেষ্টা করবো। ভিডিও শুরুতে ওনার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা বলবো, এতটুকুই। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মানে বেশি কথা বললে তো আসলে মানুষ বুঝতে চায় না। মানে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনাদের এই যে ছাগল যে অনলাইন ডেলিভারি করেন, জি জি, এই ডেলিভারি দেওয়ার সিস্টেমটা কি একটু বলেন। সিস্টেমটা হচ্ছে আমরা অনলাইনে যেগুলো ছাগল বিক্রি করি তাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখানোর পরে ছাগলের যদি দাম দরটা ফিক্সড হয়ে যায় সেক্ষেত্রে আমাদেরকে টাকাটা পুরোটা পেমেন্ট করতে হয়। আচ্ছা, পেমেন্ট করার পরে যে এলাকা বা যে জেলাতে সেখানে আমরা ছাগল পাঠাই দিই এবং ওখানে সুপারভাইজার আছে ওনাদেরকে আমরা তাদের নাম্বারটা দিয়ে দিই এবং লোকেশন ঠিকানা সব লিখে দিয়ে আসি। ওখানে ছাগল আপনার নির্দ্বিধায় চলে যায়। আর যদি কোনো ভাই মনে করে যে না আমার বিশ্বাস হচ্ছে না, তাকে টাকা দিয়ে ছাগল পাবো কিনা, সেক্ষেত্রে তাদের সরজমিনে আসতে হবে ভাই, এসে দেখে শুনে নিতে হবে। হ্যাঁ, এটাই আমার জন্য ভালো হয়। হ্যাঁ, এটাই আমি বলি এবং সবাইকে বলি যে যদি বিশ্বাস থাকে তাহলে সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় পাঠাতে পারেন। আর যদি বিশ্বাস না থাকে, আবারও বলতেছি, তাহলে আপনাদের আসতে হবে ভাই সরজমিনে। জি জি, অনেকেই টাকা দিয়ে রাখছেন হয়তো 200, 500, 1000, 2000 এভাবে দিয়ে আমাকে বিপদে ফেলাবেন না ভাই, কারণ তা আপনার টাকাটা আমার কাছে বোঝা মনে হবে, তাই কি না? আপনি টাকা দিচ্ছেন, ছাগল নিচ্ছেন না, আমাকে ঘুরাইতেছেন ভাই, পরে পশুদিন, তাহলে আমার জন্য একটু কষ্টসাধ্য হয় ভাই। সেক্ষেত্রে আপনারা বায়না দিবেনই না। যদি মনে করেন যে না আমি ছাগল নেবই না ভাই, তাহলে বায়না দেওয়ার প্রয়োজন নেই। আর ছাগল নিলে ফুল টাকা পেমেন্ট করতে হবে, আর না হলে আপনাকে আসতে হবে। তো মোটামুটি এই তো অবস্থা। আর সহজ কথা যেটা বলতে গেলে যে আপনি যখন ছাগল কিনবেন, আপনাদের মানে আপনার কোথায় থেকে ছাগলগুলো নেবেন, কোন জেলা থেকে বলতেছেন, ওনার সাথে কথা বলবেন। উনি বাসের সুপারভাইজারের সাথে কথা বলবে, আপনার নাম্বার সুপারভাইজারকে দিয়ে দিবে, সুপারভাইজারের নাম্বার আপনাকে দিয়ে দিবে। যোগাযোগ করে কোথায় নামিয়ে নেবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, তো আজকে ওনার কালেকশনের যে ছাগলগুলো আছে সেগুলো আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো এবং তার দাম জানার চেষ্টা করবো। আচ্ছা, এই যে এখানে একটা বাচ্চা আছে ভাই, এই বাচ্চা খাসি না পাঠি? এটা পাঠি বাচ্চা ভাই। পাঠি বাচ্চা মানে মেয়ে বাচ্চা? হ্যাঁ, মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই? বয়স 3 মাস প্লাস। 3 মাস। একই রকম কালার? হ্যাঁ, একই রকম কালার, সাদা হরিণ। সাদা হরিণ। ভাই এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? এটা আপনার 14500 টাকা দাম নেব ভাই। এটা কি ফিক্সড প্রাইস? হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস। দরদাম করা যাচ্ছে না? দরদাম করা যায় না। আসলে এই যে ফিক্সড প্রাইসে ছাগলগুলো বিক্রি করতেছেন, মোটামুটি আজকে 7টা না 8 নাম্বার প্রতিবেদন চলতেছে, তো এখান থেকে কোনো সমস্যা ফেস করতেছেন? না, এখান থেকে কোনো সমস্যা ফেস করি না। এক্ষেত্রে জনগণ বা দর্শকে আপনার এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকে না। কারণ ভাই 20-এর মাল আমি 35 দাম চাইলাম, আপনি হুট করে 25 বলেন, এখানে আপনি প্রতারিত হয়ে গেলেন। আমি যখন ফিক্সড প্রাইস বলে দেবো, আমি 500 টাকা লাভ রেখে বলে দেবো, গাড়ি ভাড়াটা আছে 1000 টাকা, সেক্ষেত্রে আপনি কোনোভাবে প্রতারিত হবেন না এবং জিনিসটা আপনার বাসা আমি 100% গ্যারান্টি সহকারে দিয়ে দেবো ভাই। এই ক্ষেত্রে কোনো ধরনের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আর যদি কেউ সুযোগ থাকে তাহলে সে আমাকে সরাসরি কমেন্টে বলতে পারেন যে জুয়েল ভাই আমি আপনার কাছে প্রতারিত হয়েছি। এর মধ্যে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এই যে ফিক্সড প্রাইস যে ছাগলগুলো, ওনারা কিন্তু ওনাদের লাভ রেখে কিন্তু এই দামটা ফিক্স করে দেয়। হ্যাঁ, 500-1000 টাকা লাভ করেই ওনারা কিন্তু ফিক্স করে দেয়। আর এখান থেকে কিন্তু আপনাদের ধারণা আসে, ফিক্সড প্রাইসে যে ভিডিওগুলো আপনারা দেখেন এখান থেকে আপনাদের ধারণা আসে। অনেক সময় দেখা যাচ্ছে মানে অনেক জায়গায় 50-এর ছাগল 20,000 টাকাও বিক্রি হয়। আপনার ধারণাই পাবেন না যে ওই ছাগলটার দাম কত। হ্যাঁ, নতুন উদ্যোক্তা যারা আছে তারা মনে করেন যে অনেক সময় দামের বিষয়টা জানে না ভাই। আমি এটার দাম চাইলাম 25,000 টাকা, আপনি জানেন না, আপনি বিধায় বলে দিলেন 18,000 টাকা, সেক্ষেত্রে আপনি 2-3 টাকা ধরা খাইলেন। আর আমি এখানে বলে দিলাম 14,500 টাকা, সেক্ষেত্রে আপনার কোনো প্রতারিত হওয়ার সুযোগ থাকলো না বা দামের বিষয়টা থাকলো ভালো। আর দেখা যাচ্ছে যে আপনার বাজার সম্পর্কে বুঝলেন বা ছাগল সম্পর্কে বুঝলেন। হ্যাঁ, আর আমি সর্বোচ্চ 500 টাকা লাভে আমি একটা বাচ্চার কথা বলে দিই ভাই, কারণ 30-40 পিস ছাগল আমার কাছে থাকে অল টাইম। আমি যদি 500 টাকা করে লাভ হয়, অনেক টাকা লাভ হয় ভাই, সেক্ষেত্রে আমার আহামরি দাম চাওয়ার কোনো অপশন নাই। জি জি জি। আবার এখান থেকে যদি আপনাদের ভালো লাগে ফিক্সড প্রাইস গুলো তারাই ফোন দিচ্ছে, আর যাদের ভালো লাগতেছে না তারা ফোন দেওয়ার প্রয়োজন নাই। এই হলো বিষয়। তাহলে দেখা যাচ্ছে এইটা যে দাম চাচ্ছেন ফিক্সড প্রাইস 14,500, গাড়ি ভাড়া দিয়ে দেব, গাড়ি ভাড়াটা দিয়ে দিবে। ঠিক আছে। হ্যাঁ, এই বাচ্চাগুলো এক মায়ের 3টা বাচ্চা ভাই। একই মায়ের 3 বাচ্চা? হ্যাঁ, একই মায়ের 3 বাচ্চা। কোয়ালিটি তো হবে একই রকম? হ্যাঁ, একদম সেম কোয়ালিটি ভাই। ও আচ্ছা, একই রকম কোয়ালিটি 3টা। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি। এইসব তোতার বাচ্চা? হ্যাঁ, এগুলো তোতার বাচ্চা ভাই, খালি একটু করে মুখের ভাঁজ কম আছে। হ্যাঁ, এবং আপনি দেখেন কত সুন্দর সুন্দর এই সবগুলো আপনার শর্ট ফেস। হ্যাঁ, ছোট ছোট ফেসের বাচ্চাগুলো আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, যেহেতু একই মায়ের 3টি বাচ্চা, মেয়ে বাচ্চা না? জি ভাই, 3টা মেয়ে বাচ্চা, সুন্দর মেয়ে বাচ্চা 3টা। এই যে একদম ছোট, এই যে শর্ট ফেস, দেখেন ছোট, এই যে এতটুকু শর্ট ফেস। ওই বাচ্চাটা একটু দেখি, এই যে এই বাচ্চাটা শর্ট ফেস, এই বাচ্চাটা প্রত্যেকটারে কিন্তু
মুখ ভালো ভাই। হ্যাঁ, কালারটাও সুন্দর আছে ভাই। আচ্ছা, কালারও কিন্তু মাশাআল্লাহ প্রিন্টের ভিতরে সুন্দর কালার। তবে 100% দরকার নেই, 100% বাচ্চা কিনতে গেলে আপনার যদি ভালো মানে বাচ্চা 35-40 হাজার টাকা লাগে যায়। হ্যাঁ, তবে এই মানে বাচ্চা যে মানে আছে আমার মনে হয় পারফেক্ট। হ্যাঁ, দামে কম আছে, একটার দামে 2টা বাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ। জি ভাই। হ্যাঁ ভাই, এগুলো বয়স কেমন যাচ্ছে? বয়স 3 মাস প্লাস ভাই। 3 মাস প্লাস বাচ্চা। জি, দেখেন প্রত্যেকটা কালার ভালো, 3 মাস প্লাস বাচ্চাগুলো। ওরে বাবা, আচ্ছা ভাই এই বাচ্চাগুলো কেমন দাম আসে ভাই সিঙ্গেল ভাবে? ভাই সিঙ্গেল ভাবে যদি নেয় তাহলে 25,000 টাকা পিস আসবে ও ভাই। একই দাম সবগুলো? হ্যাঁ একই দাম। আচ্ছা, একই মায়ের তো এই জন্য সবগুলো পার্সেন্টেজ এক, দামও এক। আচ্ছা এই 3টে বাচ্চা যদি নেন সেক্ষেত্রে 25,000 টাকা পিস পিস হিসাবে 75,000 টাকা দাম আসে। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। আর যদি ভাই 3টা আবার যদি কেউ একসাথে নিতে চায় সেক্ষেত্রে? 3টা যদি একসাথে নিতে চায় সেক্ষেত্রে আমি 3টার 3,000 টাকা ছাড় দিয়ে দেবো ভাই। 1,000 টাকা করে? হ্যাঁ 1,000 টাকা পিস ছাড় দিয়ে দেবো। 72,000 টাকা হ্যাঁ দাম আসতেছে। 72,000 টাকা নেব দাম। আচ্ছা 72,000 টাকা দাম আসতেছে। তবে এগুলোকে যদি 100% যদি পাঠা দেন, এই যে মুখ দেখতেছেন, এই যে মুখ, এর চাইতে ভালো মুখের যদি আরও ভালো মুখের পাঠা দেওয়া যায় এগুলোকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বাচ্চা 100% আসবে। তার মানে 100% বাচ্চা আপনাদের দরকার নেই। এখানে দাম যেহেতু আছে 25,000 টাকা পিস, মোটামুটি দেখা যাচ্ছে 2টার দামে একটা হয়ে গেল। হ্যাঁ, যদি ভালো লাগে ওনার সাথে কথা বলবেন, তবে ভালো বাচ্চা, আর কিছু বলার নাই এখানে। ঠিক আছে, মাশাআল্লাহ একটা সুন্দর কালার। এই দুটো এক মায়ের ভাই। এই দুটো এক মায়ের? জি, এই দুটো এক মায়ের বাচ্চা। আচ্ছা আচ্ছা, আবার আপনারা ভাইবেন না যে একই মায়ের 2টা, একই মায়ের 3টা, সেগুলো সাজানো নাটক, আসলে তা না, সঠিকটাই প্রচার করা হয় এই চ্যানেলে। সেটাই আর ওনারা সঠিকটাই কথা বলে। হ্যাঁ, যেটা আলাদা সেটা ওনারাই বলে দিবে, আমিও বলে দিব, সমস্যা নেই। এই যে বাচ্চাটা দেখেন, এই মুখটা দেখেন, একেবারে শর্ট, গলা ঝুল দেখেন। খুব মেয়ে বাচ্চা? জি ভাই, দুটোই মেয়ে বাচ্চা। এগুলো থেকে দেখেন কেমন বাচ্চা বেরোতে পারে। ও মায়ের এই যদি কোয়ালিটি এরকম হয় তাহলে বাচ্চা কেমন হবে, তো পাঠা ভালো লাগবে। হ্যাঁ ভাই, এই যেহেতু একই জোড়া বাচ্চা, একই মায়ের, জি, বয়স কেমন যাচ্ছে? বয়স এটা 3 মাস ভাই। 3 মাস না? জি। আচ্ছা, ওর ওই বাচ্চাটা দেখেন, গলা ঝুল দেখেন, এই বাচ্চাটা দেখেন গলা ঝুল কত সুন্দর, খুবই সুন্দর গলা ঝুল। এই যে আচ্ছা, মেয়ে বাচ্চা দুইটাই। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন? এই জোড়া ধরে যদি কেউ নেয় তাহলে 32,500 টাকা দাম নেবো ভাই। 32,500 টাকা জোড়ার দাম? জি, দাম নেবো। এক জোড়া বাচ্চা 32,500 টাকা। কোয়ালিটি ভেদে ছাগলের দাম কম বেশি হয়। হ্যাঁ, আর যদি আলাদাভাবে কেউ নেয়? আলাদাভাবে নিলে আপনার 500 টাকা বেশি নেবো ভাই, 33,000 টাকা মানে দাম নেব দুইটা আলাদাভাবে নিলে। জি জি জি, 500 টাকা বেশি নেব শুধু আমি। আচ্ছা, 16,500 টাকা পিস? হ্যাঁ 16,500 টাকা আলাদাভাবে নিলে। জি ভাই। আর যদি জোড়া নেন সেক্ষেত্রে 500 টাকা 500 টাকা ছাড়, 32,500। আচ্ছা, এর মধ্যে কি গাড়ি ভাড়াটার কোনো ব্যাপার আছে নাকি আপনাদের? হ্যাঁ গাড়ি ভাড়া আছে তো ভাই, গাড়ি ভাড়া তো প্রায় 1,500 টাকা লেগে যায়। আচ্ছা, গাড়ি ভাড়াটা দিয়ে দেবো ভাই আমি। আচ্ছা, গাড়ি ভাড়াটা ওনারা কিন্তু দিয়ে দিবে। আচ্ছা, এখানে আর দুটি বাচ্চা আছে, মানে আজকে আপনার যে কালেকশন, জি ভাই, কালেকশনের মধ্যে সবচেয়ে হাইটে ভালো এই বাচ্চা। হ্যাঁ এই দুটো ভালো বাচ্চা। বয়সে কিন্তু কম। হ্যাঁ বয়সে কম ভাই। ভাই বয়স কত আছে? 3 মাস প্লাস আছে। 3 মাস প্লাস আছে। জি। হ্যাঁ, কিন্তু বাচ্চাগুলো হাইটে ভালো আর এই লম্বা ছায়াও ভালো, এই দুটি বাচ্চা। হ্যাঁ, তবে এর থেকে আবার কালারফুল বাচ্চা আছে, এর মতো লম্বা ছায়াও ভালো না। হ্যাঁ ভাই, এই বাচ্চাগুলো বয়স কেমন যাচ্ছে? এটা 3 মাস প্লাস হয়েছে ভাই। আচ্ছা, একটা করে দেখাই। হ্যাঁ, 3 মাস প্লাস হয়েছে। একই জোড়া নাকি? হ্যাঁ একই জোড়ার বাচ্চা ভাই। আচ্ছা, মেয়ে বাচ্চা না? দুটোই খাসি বাচ্চা। খাসি বাচ্চা। এই একটা খাসি বাচ্চা, যে কাছ থেকে দেখাই, মুখটা দেখাই। এই বাচ্চাগুলো এরকম মুখ যেমন আছে তেমন, কিন্তু বাচ্চাগুলো লম্বা ছায়াও ভালো, এই যে নিচ থেকে লম্বা ভালো। এই যে বাচ্চাটা দেখেন, খাসির মতো একটা খাসি হবে ভাই এগুলো। হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি। এনারা আসলে কোয়ালিটি ফুল বাচ্চা সবসময় কালেকশন করে। নিম্নমানের কোয়ালিটির কথা আপনারা বলেন, কিন্তু নিম্নমানের কোয়ালিটি ওনাদের আমরা কালেকশন করতে পারি না, ইচ্ছা করলেও করতে পারে না, যার কারণে এই অবস্থা। ভাই এই বাচ্চাগুলো জোড়া কেমন দাম এবং আলাদা নিলে কেমন দাম আসে? ভাই জোড়া ধরে যদি কেউ নেয় সেক্ষেত্রে 32,500 টাকা দাম নেবো ভাই জোড়া। জি। আচ্ছা, আর আলাদাভাবে নিলে? আলাদাভাবে নিলে আপনার 33,000 টাকা দাম নেবো। ও আচ্ছা, 500 টাকা শুধু ডিসকাউন্ট? হ্যাঁ ভাই, এক জায়গায় নিলে আপনার মনে করেন গাড়ির খরচটা আমাদের একটু কম হয়ে যায় ভাই, মানে সাশ্রয় হয়। আর কাটে নিলে আমাদের একটা ছাগলও 1,000 টাকা লাগে, দুটো ছাগলও 1,000 টাকাই লাগে। এই জন্য যদি এক জায়গায় নেয় তাহলে 32,500, আর যদি আপনার কাটে নেয় সেক্ষেত্রে 33,000 টাকা। 33,500। হ্যাঁ 500 টাকা শুধু আপনার ডিসকাউন্ট। হ্যাঁ ডিসকাউন্ট হবে ভাই। তবে এই যে এই জোড়া বাচ্চা, তো এই জোড়া বাচ্চাগুলো নিয়ে গেলে একটু দেখা যাচ্ছে মানে কাটা বাচ্চা একটু সমস্যা, তো জোড়া বাচ্চাগুলো নিলে আমার মনে হয় ভালো হয়। তারপর আপনাদের অভিরুচ। আচ্ছা, এখানে দুটি বাচ্চা আছে ভাই, খাসি না পাঠি? একটা খাসি একটা পাঠি ভাই। আচ্ছা, কোনটা খাসি ভাই? এই যে এই পাশেরটা খাসি, যে এটা মেয়ে বাচ্চা। এই লালটা মেয়ে বাচ্চা? হ্যাঁ জি, এটা মেয়ে। আচ্ছা, এই লালটা কিন্তু মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে এটা খাসি বাচ্চা ভাই। এটা হচ্ছে খাসি বাচ্চা, মুখ ছোট খাসি বাচ্চাটা। বয়স কেমন যাচ্ছে ভাই এগুলো? বয়স এটা 2.5 মাস ভাই। 2.5 মাস? জি। আচ্ছা, এগুলো কি আলাদা মায়ের? হ্যাঁ আলাদা মায়ের ভাই। আচ্ছা, আলাদা মায়ের বাচ্চা, একটা খাসি একটা পাঠি। একটা পাঠি। এই জোড়া যদি আপনারা নিতে চান, হ্যাঁ, সেক্ষেত্রে ভাই কেউ নিতে চাইলে কেমন দাম আসে? এই জোড়া নিতে চাইলে ভাই একসাথে 25,000 টাকা দাম নেব। 25,000 টাকা দাম আসে? জি। আচ্ছা, খাসি বাচ্চাটুকু দেখাই। আচ্ছা, যেমন কোয়ালিটি আসলে তেমন দাম। হ্যাঁ, 12,500 টাকা এভারেজ পিস আসতেছে। জি ভাই। ভাই জোড়া যদি একসাথে কেউ নিতে চায় কম নেবেন না?
আচ্ছা 500 টাকা কম নেব। আচ্ছা 500 টাকা কম হ্যাঁ নিবে, 500 তবে টাকা আলাদাভাবে নিতে পারবেন, তবে দাম আহামরি কম বেশি হবে না। ভাইয়ের সাথে আপনারা এভাবে কথা বলে নিন, সবচেয়ে বেটার হয়। আচ্ছা এখানে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা মাশাআল্লাহ মুখটা দেখেন, খুব সুন্দর মুখ। আমি একটা কথা বলছি যে এই যে মুখের ভালো পার্সেন্টের মধ্যে মানে ভাঁজটা একটু মোটামুটি দেখে চোখের নজরে দেখে নিলে 100% দোকানে এগুলো থেকে 100% বের হওয়া সম্ভব। জি ভাই। হ্যাঁ বয়স কেমন যাচ্ছে ভাই? 3 মাস প্লাস ভাই। 3 মাস প্লাস? জি। মেয়ে বাচ্চা? হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই। মেয়ে বাচ্চা 3 মাস প্লাস বাচ্চা। আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম আসে? এই বাচ্চাটা যদি কেউ নেয় তাহলে 22,500 টাকা দাম নেব ভাই। 22,500 টাকা দাম নেবেন, তবে এর কিন্তু আরেকটার সাথে জোড়া আছে। হ্যাঁ আরেকটা বোন আছে। হ্যাঁ জোড়া আছে, এটাও দেখাবো আপনাদেরকে। এবং এটার যে অনেকেই জিজ্ঞাসা করে যে এই যে আপনার এই তোলাটা দেখেন অনেক সুন্দর এবং মুখের ফেসটাও অনেক সুন্দর আসছে। দেখেন মুখের ফেস দেখছেন, খুবই ভালো আছে। আরেকটা বোন আছে, আমি সেটা দেখাবো ভাই। তাহলে 22,500 টাকা দাম। হ্যাঁ 22,500 টাকা নেব, আমি গাড়ি ভাড়াটা দিয়ে দেবো। জি আচ্ছা গোলাপ ঝুলটা একটু দেখা দিই। এই যে গোলাপ ঝুল দেখেন, এই যে কাছ থেকে দেখেন, গাড়ি ভাড়াটা ওনারা দিয়ে দিবে, ওনার সাথে বিস্তারিত কথা বলে নেবেন। আচ্ছা ওর বোন যেটা আমি একটু আপনাদেরকে দেখে, দুইটা বাচ্চা একসাথে যদি এরকম দাম হয় আপনারা দেখা যাচ্ছে যে অন্যরকম মন্তব্য করে বসেন। এটাও পাঠি বাচ্চা না ভাই? হ্যাঁ এটাও পাঠি বাচ্চা ভাই। আচ্ছা এটা তো কালার মাশাআল্লাহ। হ্যাঁ এটা একদম 100 তোতার কালার ভাই, ইন্ডিয়ান কালার, তোতা ছাগলের যে কালারটা আসে। আচ্ছা এই যে দেখেন ভালো, এই দুইটারই মুখ ঝোলো, এটা শর্ট ফেস, আরো শর্ট ফেস, দুইটাই মেয়ে বাচ্চা। আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম আসে? এই বাচ্চাটা যদি কেউ নেয় তাহলে 23,000 টাকা দাম নেব। 23,000 টাকা দাম আসবে। 23,000 টাকা দাম নেব, গাড়ি ভাড়াটা দিয়ে দেবো। গাড়ি ভাড়াটা দিয়ে দিবে। আচ্ছা একটা বাচ্চা আছে সুন্দর, কিউট বাচ্চা কিউট বাচ্চা, লেজটা দেখায় আপনাদের, ছোটখাটো বাচ্চা খুবই সুন্দর। এই যে বয়স কেমন যাচ্ছে ভাই? বয়স এটা 3 মাস ভাই। 3 মাস বয়স জি এটার। আচ্ছা ক্রস না ভাই? হ্যাঁ ক্রস, তোতার ক্রস ভাই। আচ্ছা কালার দেখেন, এই যে 3 মাস বয়সে পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা। হ্যাঁ মেয়ে বাচ্চা, মহিলা বাচ্চা। আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম আসবে ভাই? এটা 14,500 টাকা দাম নেব। 14,500 টাকা? হ্যাঁ ফিক্সড এই প্রাইস। বাচ্চাটা ফিক্সড প্রাইস? জি। আচ্ছা গাড়ি ভাড়া দিয়ে হ্যাঁ দেবেন? সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা দিয়ে দেবো ভাই। আচ্ছা ওনারা গাড়ি ভাড়াটা দিয়ে দিবে, তারপরে ওনার সাথে আপনি কথা বলে নিন। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এখানে আর একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা একটু বড় বাচ্চা। হ্যাঁ এটা বড় বাচ্চা ভাই। এটা বয়স কেমন যাচ্ছে ভাই? এটা 3 মাসের উপরে আছে ভাই। 3 মাসের উপরে আছে। বয়সটা তো সঠিক বলতে পারি না, আমাদের ধরেন কালেকশন করে এগুলো 3, 3.5 থেকে 4 মাস পর্যন্তই আমরা কালেকশন বেশি করি ভাই। এই যে গলার ঝুল, এই যে গলার ঝুল আছে, মেয়ে বাচ্চা। জি ভাই মেয়ে বাচ্চা। আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? এই বাচ্চাটার দাম ভাই 14,500 টাকা। এটাও 14,500? এটাও 14,500। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে যে 25,000 টাকা পিস বা 22,500 টাকা পিস, তারপরে দেখা 14,000 টাকা। দেখেন এই বাচ্চাটা যেমন মনে করেন যে অনেকেই যারা চেনে না তারা অরিজিনাল বলবে যে ভাই দেখেন গোলা কম্বল, মাথার ফেস ছোট, অরিজিনাল। এই বাচ্চাটা আমাকে 30,000 টাকা দাম দিন। সেক্ষেত্রে মনে করেন কাস্টমার জানলো না, যে চেনে না, সে এখানে দাম বললো মনে করেন 20,000 টাকা, সেক্ষেত্রে এখানে ধরা খায় গেল। কিন্তু আমি এই বাচ্চাটার দাম বলে দিলাম, এটা ক্রসের ছাগল, তোতার ক্রস, 14,500 টাকা গাড়ি ভাড়া দিয়ে দেবো। এখানে প্রতারিত হওয়ার তো কোনো অপশনই নাই ভাই। জি জি জি, এখানে 14,500 টাকা। আপনাদের যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নেই ভাই। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এখানে একটা বাচ্চা আছে ভাই, এই খাসি না পাঠি? এটা খাসির বাচ্চা ভাই। খাসি বাচ্চা? জি। আচ্ছা আচ্ছা, এই তো অন্য ডিজাইনের। এই যে দেখেন, এই যে বাচ্চাগুলো লেজ বড় হয়, এই ছাগলগুলো হাইটও মোটামুটি বোঝা যায় যে কেমন। হ্যাঁ বয়স কেমন যাচ্ছে ভাই? বয়স 3 মাস প্লাস ভাই। এই যে শিং এখনো উঠে নাই। হ্যাঁ শিং এখনো উঠে নাই, হাইটও ভালো, স্যাও ভালো, হাড়েও মোটা বাচ্চা। এই যে লেজটা দেখেন। হ্যাঁ ম্যাক্সিমাম যে ছাগলগুলো আমি দেখছি, খাসি বলেন পাঠি বলেন, লেজ যেগুলো বড় হয় ছাগলগুলো তো হাইটে বেশি বাড়ে। হ্যাঁ আবার দেখেন মুখের ভাঁজটা দেখেন, খাসি একটু ভালো খাসি হবে এটা। হ্যাঁ কানও ভালো আছে ভাই। এই বাচ্চাটা বয়স 3 মাস বললেন? হ্যাঁ 3 মাস প্লাস আছে। আচ্ছা এইটার দাম কেমন চাচ্ছেন বলেন? এটা ফিক্সড প্রাইস ভাই 15,500 টাকা। 15,500 টাকা? হ্যাঁ এই বাচ্চাটার দাম 15,500 টাকা ফিক্সড প্রাইস না ভাই? হ্যাঁ ফিক্সড প্রাইস ভাই। গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছেন? হ্যাঁ গাড়ি ভাড়াটা দিয়ে দেবো। গাড়ি ভাড়াটা যত টাকাই লাগুক, বাংলাদেশের দুর্দান্ত যেখানে নেন না কেন ওনারা দিয়ে দিবেন। হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা এখানে একটা বাচ্চা আছে ভাই, এই বাচ্চা খাসি না পাটি? এটা খাসির বাচ্চা ভাই। খাসি বাচ্চা? জি। আচ্ছা এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে ভাই? এটাও 3 মাসের উপরে ভাই, 3 মাস প্লাস আছে। 3 মাস প্লাস আছে? জি 3 মাস প্লাস আছে। সবই খায় না ভাই? হ্যাঁ সব খায়। দেখেন পেটটা ভরা দেখেন। আচ্ছা আজকে প্রতিবেদনে কেমন দাম চাচ্ছেন? এটা অফারে দিব ভাই আজকে। অফার? জি। মানে আজকে কম রেটে দিবেন? হ্যাঁ এটা কম রেটে দিয়ে দেবো ভাই। আচ্ছা কেমন দাম আছে? এটা অনলি 12,000 টাকা দাম নেবো ভাই। অনলি 12,000 টাকা? শুধুমাত্র 12,000 টাকা হলে এই খাসি বাচ্চাটা আপনার পেয়ে যাবেন। এটা আমি ধরেন 14,000 টাকা ফিক্সড বলে দিতে পারতাম, কিন্তু আজকে অফারে এটা আমি 12,000 টাকা দেবো এবং গাড়ি ভাড়াটাও শুধু দিয়ে দেবো আজকে। গাড়ি ভাড়াটা ওনারা কিন্তু দিয়ে দিবে। আচ্ছা একটা বিষয় বলি, এই যে মুখ দেখতে পাচ্ছেন, এই মুখের ভাঁজ যদি আরো চেঞ্জ আসতো, হ্যাঁ তাহলে কিন্তু দাম এরকম থাকতো না, দাম কিন্তু পরিবর্তন আসতো, যার কারণে এখন 12,000 টাকা হয়ে গেছে। যদি ভাঁজ থাকতো তাহলে কত দাম আসতো ভাই? তাহলে মোটামুটি ধরেন 18-20 টাকা হয়ে যায়। যদি তোতাপুরি কষে হইতো, হ্যাঁ এরকম দাম হয়ে আসতো। তবে উনি যে দাম চাইছে ফিক্সড প্রাইস, অফার প্রাইস এটা। ঠিক আছে।